চিকেন কারি। আমাদের মেনুতে আছে ভাত, কুমড়ো ডাঁটার চচ্চড়ি, সজনে শাকের ভাজা, চিকেন কারি, চিকেন কষা, আর এখানে আছে ডিমের কারি। আমার যা আছে আর আমার বড় তাই আছে পটল ভাজা, এখানে আছে চিকেন কারি আর ভাত। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমার বর এসেছে, আজকে আমরা খাবো। আজকে আমাদের মেনুতে আছে দেখো ভাত, পটল ভাজা, এখানে কুমড়ো ডাঁটার চচ্চড়ি, আর এখানে আছে চিকেন কারি, সজনে শাকের ভাজা, আর এখানে আছে ডিমের কষা। আমার যা আছে আমার বড়েরও তাই আছে, একই আছে, দুজনের যা যা আছে সবার একই আছে, ঠিক আছে? ওরও যা আছে আমার তাই আছে, ঠিক আছে? তো চলো, আজকে আমি প্রথম দিন ওর সাথে ভিডিও করতে বসলাম, ঠিক আছে? দেখি কেমন লাগে। তো চলো স্টার্ট। আজকে অনেক গরম লাগছে, প্রচুর গরম আছে আজকে। এখানে রাখলাম, তোমার লাগে তো নাও। প্রচুর গরম লাগছে বলো। দেখি বাড়ি থেকে সজনে শাকগুলো তুলেছো নাকি? হ্যাঁ, ভাজা। কুমড়ো ডাঁটাটা বাড়ির কুমড়ো ডাঁটা না? ডাঁটা কিন্তু ভালো মিষ্টি আছে, কুমড়ো ডাঁটা মিষ্টি আছে। ওটা ভালো লাগছে আজকে। ওটা দেখো প্রচুর গরম দিচ্ছে, দেখো এত গরম দিচ্ছে বেশি খাওয়া যাচ্ছে না, শুধু পুরো ঘেমে গেলে একবারে। আমার তো খুব ভালো লাগে। খুব আরাম করে খাওয়া যায় কি মাঠে বসে। আচ্ছা, পাখা চলছে তাও ঘেমে যাচ্ছে। সত্যি কিন্তু আমাকে হারিয়ে দিবে নাকি গো? আমি তো চ্যালেঞ্জ করছি না, তাহলে চ্যালেঞ্জ করলে তো কখনো হারিয়ে দিতাম না। শুধু সেটা কি মিষ্টি লাগছে।
মাঝখানে দেরিও হয়ে গেছে, তাই 2:30 বেজে গেল। আমার না খিদা পেয়ে গেছে। বড় খিদা পাচ্ছে অনেক। ডিমের কষা। চিকেন কষা, চিকেন কারি কোনটা খাবে? Yeah. আজকের মতো টাটা। টাটা।